হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি তোমাদের কাছে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে ক্লাস 5-এর লেসন নাম্বার 9, যার নাম হচ্ছে দ্য বার্ডস আই। দ্য বার্ডস আই বা পাখির চোখ, এই গল্পতে সরাসরি যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে কয়েকটা ভাইয়ের কথা। এই যে ভাইয়ের কথা আমরা জানবো, সেই ভাইদের সংখ্যা কিন্তু 1টা 2টো 5টা 7টা 10টা 11টা কিন্তু ছিল না, ছিল পুরোপুরি 105টা। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো কোন 105টা ভাইয়ের কথা আমি বলতে চাইছি বা এই টেক্সটে তোমাদের রয়েছে। একদম ঠিক ধরেছ, 100টা কৌরব এবং 5টা পাণ্ডব। এই কৌরব এবং পাণ্ডব, যাদেরকে আমরা জানি যে কৌরবরা মোট 100টা ভাই ছিল এবং পাণ্ডবরা মোট 5টা ভাই ছিল, তাদেরই একটি গল্প তোমাদের এই পাঠ্যে রয়েছে, যার নাম হচ্ছে দ্য বার্ডস আই। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, কৌরব আর পাণ্ডবের মধ্যে কৌরবের চোখ না পাণ্ডবের চোখ না সরাসরি পাখির চোখ কি করে এলো, সেটাই আমরা এই গল্পে জেনে নেব। তাহলে চলো শুরু করা যাক। ইট ওয়াজ এ ব্রাইট অ্যান্ড সানি মর্নিং। এটা ছিল একটা ভীষণ রোদ ঝলমলে উজ্জ্বল একটা সকালবেলা। এ লার্জ গ্রুপ অফ ইয়াং বয়েজ গ্যাদার্ড ইন দ্য উডল্যান্ড উইথ দেয়ার বোজ অ্যান্ড অ্যারোস। এ লার্জ গ্রুপ অফ ইয়াং বয়েজ, একটা বিশাল বড় দল, যে দলে যে সমস্ত বালকেরা ছিল তারা ছিল ইয়াং, তারা সবাই মিলে গ্যাদার হয়েছিল, একত্রিত হয়েছিল ইন দ্য উডল্যান্ড অর্থাৎ জঙ্গলে, উইথ দেয়ার বোজ অ্যান্ড অ্যারোস, তাদের তীর এবং ধনুক নিয়ে। বো কথার অর্থ হচ্ছে ধনুক এবং অ্যারো কথার অর্থ হচ্ছে তীর। তাদের তীর এবং ধনুক নিয়ে সেই সমস্ত বালকের দল সেই একটি জঙ্গলে তারা একত্রিত হয়েছিল। বাট দে ওয়্যার নট জাস্ট অর্ডিনারি বয়েজ, কিন্তু যে সমস্ত বালকেরা জমায়েত হয়েছিল সেই সমস্ত বালকেরা কিন্তু কোনো অর্ডিনারি বা সাধারণ বালক ছিল না। অর্ডিনারি কথার অর্থ হচ্ছে সাধারণ। দে ওয়্যার দ্য 5 পাণ্ডবাস, তারা ছিল 5 পাণ্ডব বা পঞ্চ পাণ্ডব, and the 100 Kauravas, এবং ছিল 100 কৌরব। The 5 Pandava brothers and 100 Kaurava brothers were cousins. এই যে 5টা পাণ্ডব ভাই এবং ওইদিকে 100টা কৌরব ভাই, এরা ছিল কাজিন। কাজিন কথার অর্থ কি? কাজিন কথার অর্থ এখানে হচ্ছে কাকাতো ভাই। অর্থাৎ আমরা জানি যে পাণ্ডবদের পিতা এবং কৌরবদের পিতা তারা ছিল পরস্পর ভাই। তো সেই দিক থেকে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেইটা ছিল কাজিনের। But a fierce rivalry between them began to grow even when they were only children. যদিও তারা কাজিন ছিল, তারা একই পরিবার থেকে বিলং করত, কিন্তু তবুও তাদের মধ্যে একটা ফিয়ার্স, একটা ভয়ঙ্কর রিভালরি বা শত্রুতা তাদের মধ্যে গড়ে উঠেছিল যখন তারা বালক বা শিশু ছিল সেই অবস্থা থেকে। তাহলে এইখান থেকে আমরা যদি ইনশর্ট একটা রিক্যাপ করি, তাহলে আমরা দেখতে পাবো যে একদিন ছিল সকালবেলা, সেই সকালবেলাটা ছিল ব্রাইট এবং সানি, অর্থাৎ রোদ ঝলমলে উজ্জ্বল একটা সকালবেলা, যে দিনকে একদল বালক একটি জঙ্গলে একত্রিত হয়, জমায়েত হয়। এবার সেই বালকগুলো কারা ছিল? তারা কোনো সাধারণ বালক ছিল না, তারা ছিল পঞ্চ পাণ্ডব এবং 100 কৌরব। তারা পরস্পরের কাজিন ছিল, অর্থাৎ পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা ছিল কাজিনের সম্পর্ক। এছাড়া আমরা কি জানলাম? যদিও তাদের মধ্যে কাজিনের সম্পর্ক ছিল, কিন্তু তারা যখন চাইল্ড ছিল, তারা যখন আরো ছোট ছিল, তখন থেকে তাদের মধ্যে একটা ফিয়ার্স বা ভয়ঙ্কর শত্রুতা কিন্তু তাদের মধ্যে গড়ে উঠেছিল। এইখানে আমাদের ফার্স্ট প্যারার ইন্ট্রোডাকশনটা শেষ হচ্ছে। এবার আমরা পরবর্তী গল্পতে এগাবো। The royal children learned the skills of using weapons from দ্রোণাচার্য। এই যে রয়্যাল চিলড্রেন মানে রাজকীয় এই যে পুত্ররা বা রাজপুত্ররা যারা এসেছিল, তারা লার্ন করতো, তারা শিখতো। কি শিখতো? দ্য স্কিলস, দক্ষতা। কিসের দক্ষতা? অফ ইউজিং উইপন্স, অস্ত্র চালানোর যে শিক্ষা, সেই শিক্ষা তারা শিখতো ফ্রম দ্রোণাচার্য, দ্রোণাচার্যর কাছ থেকে তারা অস্ত্রবিদ্যা কিন্তু শিখতো। কারা শিখতো? সেই পঞ্চ পাণ্ডব এবং 100 কৌরব। হি ওয়াজ ওয়ান অফ দি গ্রেটেস্ট ওয়ারিয়ার্স অফ হিজ টাইম। এইখানে হি বলতে কার কথা বলা হচ্ছে? হি বলতে দ্রোণাচার্যের কথা বলা হচ্ছে। দ্রোণাচার্য ছিলেন তৎকালীন সময়ে বিখ্যাত বিখ্যাত যোদ্ধা বা ওয়ারিয়ারদের মধ্যে একজন, যার কাছ থেকে পঞ্চ পাণ্ডব এবং 100 কৌরবেরা অস্ত্র চালানোর যে বিদ্যা সেটিকে শিখত। He had learned the secret of powerful weapons from পরশুরামা। তিনি অর্থাৎ দ্রোণাচার্য শিখেছিলেন সিক্রেট। কিসের সিক্রেট বা কিসের রহস্য? অফ পাওয়ারফুল ওয়েপন্স ফ্রম পরশুরামা। পরশুরামের কাছ থেকে তিনি ভীষণ শক্তিশালী অস্ত্র কি করে চালাতে হয় তার যে সিক্রেট যে মন্ত্র, সেইটা কিন্তু তিনি শিখেছিলেন দ্রোণাচার্য। কার কাছ থেকে শিখেছিলেন? পরশুরামের কাছ থেকে। দ্রোণাচার্যের কাছ থেকে আবার পরবর্তীতে পাণ্ডব এবং কৌরবেরা শিখেছিলেন। The Pandavas and the Kauravas are quick to learn. Were quick to learn.
পাণ্ডবরা এবং কৌরবরা ভীষণ দ্রুত সবকিছুকে তারা শিখে ফেলতেন। দে সুন পিকড আপ ভেরিয়াস স্কিলস, বিভিন্ন ধরনের স্কিল বা দক্ষতা তারা খুব তাড়াতাড়ি শিখে নিতেন। অল দ্য প্রিন্সেস লার্নড দ্য ইউজ অফ অল দ্য ওয়েপন্স, এবার তাদের মধ্যে যে যতগুলো রাজপুত্র ছিলেন, মানে টোটাল 105 প্রিন্সেস, তারা সবাই মিলে সমস্ত ধরনের অস্ত্র চালাতে কিন্তু কম বেশি শিখে গিয়েছিলেন। মানে যত রকমের অস্ত্র হয় সেই সমস্ত রকমের অস্ত্র চালনা করার বিদ্যা দ্রোণাচার্যের কাছ থেকে সেই ভাইয়েরা কিন্তু শিখে নিয়েছিলেন বা রপ্ত করে নিয়েছিলেন। এবার যদিও তারা সমস্ত রকমের অস্ত্র চালাতে শিখে গিয়েছিলেন, তবুও তাদের মধ্যে কিছু কিছু অস্ত্র ছিল যেটা তাদের স্পেশাল ছিল বা যেটা তাদের ফেভারিট ছিল। ঠিক যেমন আমরা অনেকগুলো সাবজেক্ট পড়লেও আমাদের কাছে প্রিয় কিছু সাবজেক্ট থাকে, কারোর ম্যাথস ভালো লাগে, কারোর ইংলিশ ভালো লাগে, কারোর হিস্ট্রি ভালো লাগে, তেমনই সেই ভাইয়েদেরও কিছু না কিছু অস্ত্র ছিল যেটা তাদের বেশি ভালো লাগতো। এবার সেই সম্পর্কে আমরা জানবো। ইচ অফ দেম, তাদের মধ্যে প্রত্যেকের, ইচ কথার অর্থ হচ্ছে প্রত্যেকে, তাদের মধ্যে প্রত্যেকেরই হ্যাড দেয়ার ওন ফেভারিট উইপন্স, তাদের নিজস্ব কিছু প্রিয় অস্ত্র তাদের ছিল। দুর্যোধনা অ্যান্ড ভীমা ফেভার্ড দ্য মেস, দুর্যোধন এবং ভীম তারা গদা পছন্দ করত। মেস কথার অর্থ হচ্ছে গদা। যুধিষ্ঠিরাস চয়েস অফ উইপন ওয়াজ দ্য স্পেয়ার, আর যুধিষ্ঠির যে অস্ত্রটাকে পছন্দ করতেন সেটা ছিল স্পেয়ার বা বর্ষা। অর্জুনা ওয়াজ ফ্যাসিনেটেড বাই বোজ অ্যান্ড অ্যারোস, আর অর্জুন ভীষণ রকমভাবে ফ্যাসিনেটেড ছিলেন, অ্যাট্রাক্টেড ছিলেন বা আকৃষ্ট ছিলেন তীর এবং ধনুকে। দ্য টুইন্স নকুলা অ্যান্ড সহদেবা ওয়ার মোস্ট কমফোর্টেবল উইথ সোর্ডস, আর এছাড়াও দুটো যমজ ভাই ছিল যারা ছিলেন নকুল এবং সহদেব, যারা পাণ্ডবদের মধ্যে থেকে বিলং করতেন। তাদের পছন্দের অস্ত্র ছিল সোর্ডস বা তরোয়াল। তাহলে এইখানে আমরা দেখলাম যে কোন রাজপুত্রের কোন অস্ত্রটা কিন্তু বেশি পছন্দ ছিল। এখান থেকে আমাদের কোশ্চেন আসে, ট্রু ফলস দিতে পারে, কোশ্চেন দিতে পারে বা ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস দিতে পারে। এই জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে আমরা কি দেখলাম যে প্রত্যেকটা রাজপুত্রের কিছু নিজস্ব পছন্দের অস্ত্র ছিল। যুধিষ্ঠিরের প্রিয় অস্ত্র ছিল বর্ষা, দুর্যোধন এবং ভীমের প্রিয় অস্ত্র ছিল গদা, অর্জুন পছন্দ করতেন তীর এবং ধনুক, এবং নকুল আর সহদেব যারা টুইন ছিলেন বা যারা যমজ ছিলেন তারা পছন্দ করতেন সোর্ড বা তরোয়াল। দ্য গুরু, এবার তাদের যিনি গুরুদেব ছিলেন অর্থাৎ দ্রোণাচার্য, ট্রিটেড অল হিজ ডিসিপলস ইকুয়ালি। ডিসিপল কথার অর্থ হচ্ছে শিষ্য। গুরু দ্রোণাচার্য তার সমস্ত শিষ্যদেরকে একই রকমভাবে দেখতেন, তাদের সঙ্গে একই রকম ব্যবহার করতেন। বাট কিন্তু হি লাইকড অর্জুনা দ্য মোস্ট, কিন্তু সবাইকে একইভাবে দেখতেন, এই কথাটা যেমন সত্য তেমনি প্রত্যেকটা শিষ্যর মধ্যে বা সকল শিষ্যর মধ্যে তার যিনি সব থেকে প্রিয় ছিল সে ছিল হচ্ছে অর্জুন। কারণ কি? বিকজ অর্জুনা প্র্যাকটিস দিস আর্ট উইথ গ্রেট কনসেন্ট্রেশন, কারণ অর্জুন যখন এই শিক্ষাটা শিখতো বা অর্জুন যখন এই বিদ্যাটাকে রপ্ত করতো বা সে যখন সেই স্কিলটাকে এক্সিকিউট করতেন, তখন তিনি এই কাজটাকে গভীর মনোযোগ সহকারে, ডিপ কনসেন্ট্রেশন, গ্রেট কনসেন্ট্রেশন, ভীষণ মনোযোগ সহকারে, কনসেন্ট্রেশন কথার অর্থ হচ্ছে মনোযোগ সহকারে করতেন। সুন হি বিকেম দ্য বেস্ট আর্কার অ্যামং অল, এবং খুব শীঘ্রই অর্জুন, হি বলতে এখানে অর্জুন, খুব শীঘ্রই অর্জুন সমস্ত ধনুর্ধরদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ধনুর্ধর হিসাবে পরিচিতি লাভ করেন। আর্কার কথার অর্থ হচ্ছে ধনুর্ধর, অর্থাৎ যারা ধনুর্বিদ্যা জানেন, যারা তীর ধনুক চালান তাদেরকে বলা হয় আর্কার। দুর্যোধনা অ্যান্ড হিজ ব্রাদার দুঃশাসনা ডিড নট লাইক দিস অ্যাট অল। এবার এই যে ব্যাপারটা যে দ্রোণাচার্য অর্জুনকে বেশি পছন্দ করতেন, কারণ কি ছিল? কারণ অর্জুন ভীষণ রকম কনসেন্ট্রেশন দিয়ে তার এই শিক্ষাটাকে তিনি লাভ করতেন। এই যে দ্রোণাচার্য তার প্রতি অতিরিক্ত ভালো লাগা বা অর্জুনের এই কি বলবো ধনুর্বিদ্যাতে তার এই যে এক্সপার্টিস বা তার এই যে পারদর্শিতা, এই ব্যাপারটা কিন্তু দুর্যোধন এবং তার ভাই দুঃশাসনের কিন্তু পছন্দ ছিল না। সাইলেন্টলি, ধীরে ধীরে, নিশ্চুপভাবে, আ ফিলিং অফ ডিসলাইক, একটা অপছন্দের অনুভূতি। লাইক কথার অর্থ হচ্ছে পছন্দ, ডিসলাইক হচ্ছে অপছন্দ, ফিলিং কথার অর্থ অনুভূতি। আ ফিলিং অফ ডিসলাইক মানে অপছন্দের অনুভূতি গ্রিউ ইন দেয়ার হার্টস টুয়ার্ডস দ্য পাণ্ডবাস। খুব শীঘ্রই ধীরে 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 তাদের মনের মধ্যে, তাদের বলতে কাদের? কৌরবদের মনের মধ্যে, দুর্যোধন, দুঃশাসন এবং তার ভাইদের মনের মধ্যে পাণ্ডবাদের প্রতি, টুয়ার্ডস দ্য পাণ্ডবাস, পাণ্ডবাদের প্রতি একটা ভীষণ রকমের অপছন্দের একটা অনুভূতি কিন্তু তাদের মনের মধ্যে গড়ে ওঠে। ওয়ান ডে, একদিন, দে ওপেনলি ক্রিটিসাইজড দেয়ার গুরু ফর শোয়িং ফেভার টুয়ার্ডস অর্জুনা।
একদিন তাদের মনের ভেতর জমতে থাকে এই হিংসে, এই ঈর্ষা, এই রাগ এমন জায়গায় চলে যায় যে কোনো একদিন এমন আসে যে তারা ওপেনলি তারা সবার সামনে ক্রিটিসাইজ করে, সমালোচনা করে। কাকে সমালোচনা করে বা কার নিন্দা করে? তার গুরুদেব দ্রোণাচার্যের নিন্দা করে। কারণ গুরুদেব বা দ্রোণাচার্য অর্জুনের প্রতি বেশি ভালোবাসা দেখাতেন, এই অভিযোগে তারা গুরুদেবকে সরাসরি সবার সামনে ক্রিটিসাইজ করে। দে টোল্ড হিম, তারা তাকে বলে দ্যাট যে দে ওয়্যার নট এনি লেস স্কিলফুল ইন আর্কারি, আমরা তো আর্কারি বা ধনুর্বিদ্যাতে কিছু কম যায় না, তাহলে আপনি অর্জুনকে কেন বেশি ভালোবাসেন? এই কথাটা তারা সরাসরি গুরু দ্রোণাচার্যকে বলে ফেলার সাহস কিন্তু দেখিয়ে ফেলে। অ্যাজ এ রিপ্লাই টু দেয়ার ক্রিটিসিজম, আর তাদের এই সমালোচনার জবাবে, তাদের এই সমালোচনার প্রত্যুত্তরে দ্রোণাচার্য অ্যারেঞ্জড ফর আ টেস্ট টু পিক আউট দ্য বেস্ট আর্কার অ্যামং দেম। দ্রোণাচার্য একটি টেস্ট বা একটি পরীক্ষার আয়োজন করে এইটাকে বেছে নেওয়ার জন্য, এটা সবাইকে বুঝিয়ে দেওয়ার জন্য যে অ্যাকচুয়ালি ধনুর্বিদ্যাতে সবথেকে বেস্ট বা সবথেকে ভালো কে রয়েছে তার শিষ্যদের মধ্যে। এই জন্য দ্রোণাচার্য একটি টেস্ট বা পরীক্ষার আয়োজন করে। তাহলে এখানে আমরা কি দেখলাম? প্রত্যেকটা ভাই সমস্ত অস্ত্র চালনা শিখলেও তাদের প্রত্যেকের নিজস্ব কিছু পছন্দের অস্ত্র কিন্তু ছিল। তার মধ্যে অর্জুন পছন্দ করতেন তীর ধনুক চালাতে। অর্জুন যখন তীর ধনুক চালাতেন তখন এই তীর ধনুক চালানোর কাজটি তিনি ভীষণ রকম কনসেন্ট্রেশন বা মনোযোগ সহকারে করতেন, এবং অর্জুনের এই ব্যাপারটি তার গুরুদেব দ্রোণাচার্যের কিন্তু ভীষণ রকম পছন্দের ছিল। কিন্তু দ্রোণাচার্যের এই পছন্দ অর্জুনের প্রতি দুর্যোধন, দুঃশাসন এবং তার ভাইদের কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, যার দরুন তারা ধীরে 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 পাণ্ডবদের প্রতি একটা অপছন্দের অনুভূতি নিজেদের মনে তৈরি করে। এবং একদিন তারা থাকতে না পেরে তাদের গুরু দ্রোণাচার্যকে সরাসরি তারা প্রশ্ন করে যে গুরুদেব, আমরা তো ধনুর্বিদ্যাতে কারোর থেকে কিছু কম যায় না, তাহলে আপনি অর্জুনকে কেন এত বেশি পছন্দ করেন? এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য গুরু দ্রোণাচার্য একটি টেস্ট বা একটি পরীক্ষার আয়োজন করে তাদেরকে বোঝানোর জন্য যে অ্যাকচুয়ালি সব থেকে বেস্ট আর্কার কে রয়েছে। এরপর আসবে আমাদের পাখি। এতক্ষণ ধরে আমাদের মনে হচ্ছে যে বার্ড যায়, বার্ডটা কই, চলো দেখা যাক যে এবার আলটিমেটলি পাখি আসে কিনা। On that particular day, ঠিক সেই দিনকে গুরু দ্রোণাচার্য asked the students to gather by the woodland near his ashram. তো সেই দিনে কি করেন? একটি বিশেষ দিনে গুরু দ্রোণাচার্য তার সমস্ত শিষ্যদেরকে উডল্যান্ডে অর্থাৎ জঙ্গলে তার আশ্রমের কাছে একত্রিত হতে বলেন। He had placed a wooden bird with a prominently painted eye on one of the trees. ভালো করে বুঝবে, হি হ্যাড প্লেসড, তিনি রাখেন, প্লেস কথার অর্থ হচ্ছে এখানে রাখা। তিনি রাখেন, কি রাখেন? এ উডেন বার্ড, একটি পাখি। পাখিটা কেমন ছিল? রিয়েল ছিল? না, রিয়েল কিন্তু ছিল না। কিসের ছিল? পাতার ছিল? পাতারও ছিল না, পাখিটা ছিল উডের। একটা উডেন বার্ড, একটা কাঠের তৈরি পাখি তিনি রাখেন উইথ এ প্রমিনেন্টলি পেন্টেড আই। এই পাখিটা, যে পাখিটা তিনি রাখেন, সেই পাখির ওপর একটা চোখ আঁকা ছিল। চোখটা কেমন ছিল? প্রমিনেন্টলি, ভীষণ সুন্দরভাবে, নিখুঁতভাবে, একদম ঠিক জায়গাতে পাখির একটা চোখ আঁকা ছিল। এবার এই যে চোখ আঁকাওয়ালা পাখিটা, সেটাকে গুরু দ্রোণাচার্য সে গাছের ওপর রাখেন, কোনো একটা গাছের ওপর তিনি রাখেন। দ্য টিচার কল্ড অল হিজ ডিসিপলস, এবার টিচার তার সমস্ত শিষ্যদেরকে ডাকেন অ্যান্ড সেড, এবং বলেন, লুক মাই চিলড্রেন, দেখো আমার সন্তানেরা, উডেন বার্ড ইজ সিটিং অন দ্যাট ফার অফ ট্রি, ভালো করে দেখো, ওই যে ফার অফ ট্রি, ওই যে দূরের গাছটা দেখতে পাচ্ছ, সেই দূরের গাছে কিন্তু একটা পাখি বসে রয়েছে। ইউ হ্যাভ টু হিট দ্য অ্যারো এক্স্যাক্টলি ইন ইটস আই, আর ওই যে পাখিটার চোখ, সেই পাখিটার চোখেই তোমাদেরকে কিন্তু তোমাদের তীরটাকে লাগাতে হবে। আর ইউ রেডি, তোমরা কি রেডি আছো? তোমরা প্রস্তুত? এভরিবডি নডেড। নট কথার অর্থ হচ্ছে মাথা নাড়ানো, মানে এইভাবে ঘাড় নাড়ানো। তো তার গুরুদেবের এই কথা শুনে সমস্ত স্টুডেন্টরা, সমস্ত ভাইয়েরা কি করে? মাথা নাড়ে বা ঘাড় নাড়ে। ফার্স্ট, প্রথমে দ্য এল্ডেস্ট যুধিষ্ঠিরা ওয়াজ ইনভাইটেড টু ট্রাই হিজ স্কিল। প্রথমে সব থেকে বড় যে ভাই, যে ছিল আমাদের যুধিষ্ঠির, তাকে আমন্ত্রণ জানানো হয় কি করার জন্য? তার স্কিলকে ট্রাই করার জন্য, তার দক্ষতাকে দেখানোর জন্য। সে পারে কিনা সে প্রথম চান্সটা দেওয়া হয় যুধিষ্ঠিরকে। হোয়েন যুধিষ্ঠিরা ওয়াজ রেডি, যখন যুধিষ্ঠির রেডি হয়ে গেছে তীরটা চালাবে বলে, দ্রোণাচার্য প্রশ্ন করেন, যুধিষ্ঠিরা প্লিজ টেল মি হোয়াট ইউ ক্যান সি,
তুমি কি আমাদের একটু বলবে যে তুমি অ্যাকচুয়ালি কি কি দেখতে পাচ্ছ? যুধিষ্ঠিরা রিপ্লাইড ইনোসেন্টলি, বা যুধিষ্ঠির ভীষণ নিষ্পাপভাবে উত্তর করে, ইনোসেন্টলি কথার অর্থ নিষ্পাপভাবে রিপ্লাই করে, উত্তর করে, গুরুদেব আই ক্যান সি ইউ, আমি আপনাকে দেখতে পাচ্ছি, দ্য ট্রি, গাছটাকে দেখতে পাচ্ছি, পিপল অ্যারাউন্ড মি, আমার আশেপাশে যে সমস্ত মানুষেরা রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি, অ্যান্ড দ্য বার্ড, আর ওই পাখিটাকে দেখতে পাচ্ছি। দ্রোণাচার্য রিপ্লাইড, এবার দ্রোণাচার্য বলেন, অল রাইট, ঠিক আছে, লিভ ইউর বো, তোমার বউটাকে রাখো, তোমার ধনুকটাকে রাখো, অ্যান্ড অ্যারো, তোমার তীর ধনুক দুটোকেই রাখো, অ্যান্ড গো, এবং যাও। যুধিষ্ঠিরা ওয়াজ সারপ্রাইজ, যুধিষ্ঠির খুব অবাক হয়, বাট হি ওবেড হিজ গুরু, কিন্তু সে তার গুরুকে সম্মান করে, সে তার গুরুকে মানে। ওবে কথার অর্থ হচ্ছে মেনে চলা, সে তার গুরুর কথা মেনে নেয়। হি সাইলেন্টলি ওয়াকড ব্যাক টু হিজ ব্রাদার্স উইদাউট আ কোয়েশ্চেন, সে চুপচাপ সেইখান থেকে তার ভাইদের কাছে চলে আসে, গুরুদেবকে কোনো প্রশ্ন না করে যে কেন আমাকে চান্স দেওয়া হলো না, কি আমি ভুল করলাম, কেন আমাকে তীর চালাতে দেওয়া হলো না, কোনো রকম কোনো প্রশ্ন না করে যুধিষ্ঠির চুপচাপ তার গুরুদেবকে ওবে করে মেনে সে তার ভাইদের কাছে চলে আসে। নেক্সট ওয়াজ দ্য টার্ন অফ দুর্যোধনা, পরের টার্নটা ছিল দুর্যোধনের। দ্রোণাচার্য আস্কড, দ্রোণাচার্য প্রশ্ন করেন, ও দ্য এল্ডেস্ট ব্রাদার অফ কৌরবা, কৌরবদের এল্ডেস্ট ব্রাদার, মে আই নো হোয়াট ইজ ভিজিবল টু ইউ অ্যাট দিস মুভমেন্ট, আমি কি তোমার কাছ থেকে জানতে পারি যে এই মুহূর্তে তুমি কি কি দেখতে পাচ্ছ, তোমার কাছে কি কি দৃশ্যমান রয়েছে? ভিজিবল কথার অর্থ হচ্ছে যেটা ভিশনে আসে, ভিশন মানে হচ্ছে দৃষ্টি, তো যেটাই আমাদের দৃষ্টিতে আসে, যেটাই আমাদের চোখে আসে, সেটা হচ্ছে ভিজিবল। ভিজিবলের অপোজিট হচ্ছে ইনভিজিবল বা অদৃশ্য। তো দ্রোণাচার্য এখানে এবার দুর্যোধনকে প্রশ্ন করে যে তুমি এবার এখানে কি কি দেখতে পাচ্ছ? দুর্যোধনা রিপ্লাই, দুর্যোধন উত্তর করে, গুরুদেব আই ক্যান সি দ্য বার্ড, আমি পাখিটাকে দেখতে পাচ্ছি, দ্য ট্রি, গাছটাকে দেখতে পাচ্ছি, দ্য লিভস, পাতা, পাতাগুলোকে দেখতে পাচ্ছি, দ্য ফ্রুটস, যে ফলগুলো রয়েছে সেগুলোকে দেখতে চাইছি, অ্যানাদার বার্ড, আরেকটা পাখি রয়েছে সেটাকেও দেখতে পাচ্ছি। সে এই বলে আরও কিছু বলতে যাবে, সেই কারণে দেখবে বইয়ে 3টে ডট দেওয়া রয়েছে, মানে আরও কিছু বলতো, বাট কিন্তু বিফোর হি কুড কমপ্লিট, সে শেষ করতে পারতো যে সে কি কি দেখতে পাচ্ছে, তার আগেই দ্রোণাচার্য সেড, দ্রোণাচার্য বলেন, ইউ ক্যান গো, তুমি যেতে পারো। দুর্যোধনা ওয়াজ অ্যাংরি, দুর্যোধন এবার ভীষণ রেগে যায়। হি থ্রিউ দ্য বো অ্যান্ড অ্যারো টু দ্য গ্রাউন্ড, সে ভীষণ রেগে গিয়ে তার তীর ধনুকটাকে গ্রাউন্ডে বা মাটিতে ছুঁড়ে ফেলে দেয়, অ্যান্ড স্টুড অ্যাসাইড, এবং সাইডে গিয়ে দাঁড়িয়ে যায়। সিমিলার কোয়েশ্চেন্স ওয়ার পুট টু ভীমা, নকুল, সহদেবা অ্যান্ড আদার্স, আর এই একই প্রশ্ন পরবর্তীতে ভীম, নকুল, সহদেব এবং আরও যারা ভাই রয়েছে সবাইকে করা হয়। কোন প্রশ্ন? যখনই তারা তীর ধনুকটা চালাতে যাবে তাদেরকে প্রশ্ন করা হয় যে তুমি আর কি কি দেখতে পাচ্ছ, বা তুমি কি কি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা সবাইকে করা হয়। ফ্রম দেম টু, তাদের থেকেও, টি এর পরে ডবল ও অর্থাৎ ও, ইউ টু মানে তুমিও, ফ্রম দেম টু মানে তাদের থেকেও, দ্রোণাচার্য গট অ্যান্সার্স সিমিলার টু দোজ গিভেন বাই যুধিষ্ঠিরা অ্যান্ড দুর্যোধনা, তাদের কাছ থেকেও দ্রোণাচার্য যে উত্তর পায় সেটা সিমিলার হয় বা একই রকমের হয়, কাদের সাথে? যুধিষ্ঠির আর দুর্যোধন যে উত্তর দিয়েছে তাদের মতোই তারাও কিন্তু সেই উত্তর দেয়। লাস্টলি, অবশেষে, ইট ওয়াজ দ্য টার্ন অফ অর্জুনা, এবার কার টার্ন আসে? অর্জুনের টার্ন আসে। হি ওয়াজ রেডি উইথ হিজ বো অ্যান্ড অ্যারো, সে তার বো আর অ্যারো নিয়ে রেডি আছে। দ্য গুরু আস্কড হিম, এবার গুরু তাকে প্রশ্ন করে, ও অর্জুনা, উইল ইউ টেল মি হোয়াট ইজ বিং অবজার্ভড বাই ইউ, তুমি কি বলতে পারবে যে তুমি কি দেখতে পাচ্ছ, তোমার চোখে কি আসছে, তুমি কি অবজার্ভ করতে পারছো, তুমি কি দেখতে পাচ্ছ? I can see only the eye of the bird, এবার অর্জুনা রিপ্লাইড, অর্জুনা উত্তর করে যে আমি কেবলমাত্র ওই পাখির চোখটাকে দেখতে পাচ্ছি যেটা আমাকে ভেদ করতে হবে। রিপ্লাইড অর্জুনা উইদাউট ব্রেকিং আই কন্ট্যাক্ট উইথ হিজ টার্গেট, পাখির চোখে চোখ রেখে কোনো দিকে না তাকিয়ে সে তার গুরুদেবকে উত্তর দেয়, আমি কেবলমাত্র ওই পাখির চোখটাকে দেখতে পাচ্ছি যেটা আমাকে ভেদ করতে হবে। Can't you see the trees and the sky, or perhaps the branch where the bird is sitting? His teacher asked. তার টিচার, তার শিক্ষক, তার গুরুদেব তাকে প্রশ্ন করে, তুমি কি ওই গাছগুলো বা ওই আকাশটা কিংবা ওই যে ব্রাঞ্চ, ওই যে ডাল, ওই যে শাখা প্রশাখা, ওয়্যার, যেখানটাতে দ্য বার্ড ইজ সিটিং, যেখানে ওই পাখিটা বসে আছে, ওইগুলো কিছু দেখতে পাচ্ছ না? তাকে জিজ্ঞেস করে। নো গুরুদেব, না পাচ্ছি না। অল আই ক্যান সি ইজ দ্য আই অফ দ্য বার্ড,
কেবলমাত্র আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই পাখির চোখ, অ্যান্ড নাথিং এলস, আর কিচ্ছু না, সেড অর্জুনা। হোল্ডিং হিজ বো স্টেডিলি, সে যখন এই কথাটা বলে যে সে আর কিছু দেখতে পাচ্ছে না, সেই সময় সে তার আই কন্ট্যাক্টটাকে তো বজায় রেখেছে, প্লাস তার যে ধনুক সেটাকে সে আরো শক্ত করে ধরে থাকে। নাও দ্রোণাচার্য ওয়াজ ভেরি গ্ল্যাড, এবার দ্রোণাচার্য ভীষণ খুশি হয়েছেন। হি প্রেজড অর্জুনা ফর হিজ ইমেন্স কনসেন্ট্রেশন, তিনি অর্জুনের ভীষণ প্রশংসা করে, কারণ অর্জুনের ইমেন্স কনসেন্ট্রেশন, ভীষণ রকমভাবে গ্রেট বড় রকমের যে কনসেন্ট্রেশন, যে মনোযোগ, সেই জন্য তিনি অর্জুনের ভীষণ প্রেজ করেন বা প্রশংসা করেন। প্রেজ কথার অর্থ হচ্ছে প্রশংসা। উইথ আ স্মাইল অন হিজ ফেস, নিজের চেহারাতে একটা হাসি নিয়ে এসে দ্রোণাচার্য সেড, দ্রোণাচার্য বলেন শুট। With a loud twang, the arrow sprang from the bow and struck the bird's eye. আর যখন দ্রোণাচার্য তাকে বলেন যে এবার শুট করতে, তখন একটা লাউড টোয়াং, টোয়াং কথার অর্থ হচ্ছে ধনুক যখন ধরা হয় তীরটাকে মারবে বলে, তখন যেটাকে ধরে টানা হয় সেটা থেকে যখন তীরটা ছাড়ে তখন এই স্ট্রিংটাকে ফটাম করে একটা লাগে, তো সেই যে সাউন্ডটা সেইটাকে বলা হচ্ছে টোয়াং। এটা ভীষণ জোরে শব্দ করে সেই যে অ্যারোটা সেটা ধনুক থেকে ছেড়ে বেরিয়ে যায় এবং সোজা গিয়ে পাখির চোখে লাগে। দ্রোণাচার্য টার্ন টু দ্য আদার প্রিন্সেস, এবার দ্রোণাচার্য অন্যান্য যে রাজকুমাররা রয়েছে তাদের দিকে তাকান। হি সেড, তিনি বলেন, ডিড ইউ অল আন্ডারস্ট্যান্ড দ্য রিজন অফ দিস টেস্ট, তোমরা কি এই পরীক্ষার পিছনের যে উদ্দেশ্য সেটাকে বুঝতে পেরেছো? অলওয়েজ রিমেম্বার, সবসময় মনে রাখবে, হোয়েন ইউ এম ফর সামথিং, যখন তুমি কোনো কিছুর জন্য এম করো, লক্ষ্য করো, ইউ মাস্ট লুক অ্যাট দ্য টার্গেট, তোমাকে তখন শুধুমাত্র সেই টার্গেটের দিকেই তাকাতে হবে, অ্যান্ড নাথিং এলস, আর কোনো দিকে তাকালে কিন্তু চলবে না। অনলি উইথ ইন্টেন্স কনসেন্ট্রেশন, শুধুমাত্র ভীষণ রকমের কনসেন্ট্রেশন যদি তোমার থাকে, মনোযোগ তো যদি তোমার থাকে, ক্যান ওয়ান স্ট্রাইক দ্য টার্গেট, তাহলে কিন্তু কেউ সেই টার্গেট বা লক্ষ্যকে কিন্তু ভেদ করতে পারবে। তোমার লক্ষ্য থেকে যদি অন্যদিকে তোমার নজর থাকে, অন্যদিকে যদি মনোযোগ থাকে, তাহলে কিন্তু তুমি তোমার সেই লক্ষ্য ভেদ করতে পারবে না। All of you saw other things like the trees, the fruits, the leaves and the people, তোমরা সবাই মিলে অন্যান্য জিনিস দেখতে পাচ্ছিলে, গাছ দেখছিলে, কেউ ডালপালা দেখছিলে, কেউ ফল দেখছিলে, কেউ মানুষ দেখছিলে, বিকজ, কারণ, ইউ আর নট কনসেন্ট্রেটিং অন দ্য টাস্ক গিভেন টু ইউ, তার কারণ কি? কারণ তোমাদেরকে যে কাজটা দেওয়া হয়েছে সেই কাজের উপর তোমরা কনসেন্ট্রেট করতে পারছিলে না, সেই কারণে তোমরা অন্য কিছু দেখছিলে। ইট ওয়াজ অনলি অর্জুনা, এটা কেবলমাত্র অর্জুনই ছিল, হু হ্যাড অ্যাকচুয়ালি কনসেন্ট্রেটেড, যে অ্যাকচুয়ালি মনোযোগটা দিয়েছিল। সো নাও, চাই সেজন্য, অল অফ ইউ নো ওয়াই অর্জুনা ইজ দ্য বেস্ট স্টুডেন্ট, কেন অর্জুন হচ্ছে প্রিয় ছাত্র। দ্রোণাচার্য's টেস্ট সাইলেন্স দ্য কৌরবস, দ্রোণাচার্যর পরীক্ষা সমস্ত কৌরবদেরকে সাইলেন্ট করে দেয়, চুপ করে দেয়, অ্যান্ড অল আন্ডারস্টুড, এবং সবাই বুঝতে পারে দ্যাট অর্জুনা ওয়াজ, যে অর্জুন ছিল ইনডিড দ্য বেস্ট আর্কার, অলরেডি সব থেকে শ্রেষ্ঠ ধনুর্ধর কে ছিল? সে ছিল অর্জুনা, সেটা অলরেডি সবাই বুঝেছে। এইখানে আমাদের টেক্সট শেষ হচ্ছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তবুও যদি ইন শর্ট আমি একটা রিক্যাপ দিই, তাহলে আমরা দেখছি পরশুরামের শিষ্য দ্রোণাচার্য, দ্রোণাচার্যর কাছে গিয়েছিল 100 কৌরব এবং 5 পাণ্ডব। তাদের মধ্যে প্রত্যেকেই সমস্ত অস্ত্রচালনা শিখলেও প্রত্যেকে নিজস্ব কিছু ফেভারিট উইপন বা অস্ত্র ছিল, যার মধ্যে অর্জুন পছন্দ করতো তীর ধনুক চালাতে। অর্জুনের এই তীর ধনুক চালানোতে গুরু দ্রোণাচার্য ভীষণ রকমভাবে ইমপ্রেস ছিলেন, কারণ অর্জুন যখন কোনো টার্গেট বা লক্ষ্য ভেদ করতেন তখন অর্জুনের যে কনসেন্ট্রেশন সেটা ভীষণ বড় রকমের হতো, এবং এইটা দেখতে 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 যে অর্জুনকে গুরুদেব বেশি পছন্দ করেন, কৌরবদের মনে একটা রাগ, একটা হিংসা, একটা ঈর্ষার সৃষ্টি হয়। সেই কারণে তারা একদিন ওপেনলি কৌরবরা গুরু দ্রোণাচার্যকে প্রশ্ন করেন যে তিনি কেন অর্জুনকে বেশি পছন্দ করেন, এবং তাদের এই উত্তর দেওয়ার জন্য গুরু দ্রোণাচার্য একটি টেস্ট বা পরীক্ষার আয়োজন করেন। যেই পরীক্ষাতে একটি পাখির চোখকে ভেদ করতে বলা হয়, একটা কাঠের পাখির চোখ ভেদ করতে বলা হয়, এবং ভেদ করতে দেওয়ার আগে বা তীর ধনুক চালানোর আগে গুরুদেব তাদের প্রত্যেককে জিজ্ঞেস করেন যে তারা কি দেখতে পাচ্ছে। তাদের মধ্যে সকলে উত্তর দেন যে তারা পাখি দেখতে পাচ্ছেন, তারা গাছ দেখতে পাচ্ছেন, তারা মানুষ দেখতে পাচ্ছেন, তারা ডালপালা দেখতে পাচ্ছেন, তারা গাছ দেখতে পাচ্ছেন, এইসব। কেবলমাত্র অর্জুন, একমাত্র অর্জুন যে উত্তর দেয় যে সে কেবলমাত্র সেই পাখির চোখটাকে দেখতে পাচ্ছে, যেটাকে তাকে ভেদ করতে হবে। এবং এইটা শুনে দ্রোণাচার্য খুশি হন এবং কেবলমাত্র অর্জুনকে তিনি অনুমতি দেন যে তিনি
অর্জুন সেই তীরটাকে চালাতে পারে। এবং অর্জুন যখন তীর চালায় তখন তার লক্ষ্য ভেদ হয়। তখন দ্রোণাচার্য সকলকে বুঝিয়ে দেন যে কেন অর্জুনকে তিনি বেশি পছন্দ করেন, কনসেন্ট্রেশনের কি গুরুত্ব, মনোযোগের কি গুরুত্ব যে কোনো লক্ষ্য ভেদ করতে, সে বিষয়টি তিনি পরবর্তীতে তার সমস্ত স্টুডেন্টদের কাছে ব্যাখ্যা করেন। এইখানে আমাদের টেক্সট শেষ হচ্ছে। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।